শ্রীকৃষ্ণের যুদ্ধে শাল্য দৈত্য বধ। তব যোগ্য সাঙ্গ যবে হইল নরপতি, হেথা হতে আমি তো গেলাম দ্বারাবতী। দেখিলাম দ্বারকা যে লণ্ড ভণ্ড প্রায়, বেদধ্বনি উচ্চারিল সবে সূক্ষ্মতায়। পুষ্পোদ্যানে তরুগণ লণ্ড ভণ্ড দেখি, জানিলাম জিজ্ঞাসিয়া সাত্যকীরে ডাকি। সকল কহিল তবে হৃদিকানন্দন, আদ্যপান্ত যতেক শাল্যের বিবরণ। শুনিয়া হৃদয়ে তাপ হইল অপার, ঘরে প্রবেশিতে চিত্ত নহিল আমার। কামপাল কামদেব বাহুক প্রভৃতি, ডাকিলাম সবারে রাখিতে দ্বারাবতী। হইলাম কিছু সৈন্য লইয়া বাহির, শাল্য সহ যুদ্ধে যাই সিন্ধু নদ তীর। তথা শুনিলাম শাল্য আছে সিন্ধু মাঝে, হইলাম সিন্ধু মাঝে প্রবিষ্ট সে সাজে। পাঞ্চজন্য শঙ্খ শব্দ শুনিয়া আমার, হাসিয়া ডাকিয়া বলে শাল্য দুরাচার। তোমারে দেখিতে গেনু দ্বারকা নগরে, না দেখিনু তোমারে আইনু নিজ ঘরে। ভাগ্য মোর আপনি আইলা মমপুরে, পাঠাইব এখনই তোমারে জম ঘরে। এত বলি এরিলেক লক্ষ লক্ষ বান, গদা চক্র শেল শূল অস্ত্র খরসান। আমি সব কাটিলাম চোখা চোখা স্বরে, মায়ায় উঠিল শাল্য আকাশ উপরে। আকাশে উঠিয়া শাল্য বহু মায়া কইল, দিবারাত্রি নাহি জ্ঞান অন্ধকার হইল। কোটি কোটি বান যে এড়িল দুষ্টমতি, না দেখি রথের ঘোড়া রথের সারথি। শৈল সুগ্রীবাদী অশ্ব হইল অচল, ডাকিল দারুক মোড়ে হইয়া বিহ্বল। শক্তিহীন সর্বাঙ্গে বহিছে রক্তধার, চিন্তাতর হয় দুঃখ দেখিয়া তাহার। হেন কালে দ্বারকা নিবাসী একজন, সম্মুখে আসিয়া বলে করিয়া ক্রন্দন। কিবা করো বাসুদেব চলো শীঘ্র গতি, ক্ষণমাত্র রহিলে মজিবে দ্বারাবতী। শাল্য রাজা আসিয়াছে দ্বারকা নগরে, যুদ্ধ করি মারিলে তোমার বাপেরে। শীঘ্র করি উগ্রসেন দিল পাঠাইয়া, মজিল দ্বারকাপুর রক্ষা কর গিয়া। এত শুনি চিত্তে বড় হইল বিস্ময়, পিতৃশোকে তাপ বড় জন্মিল হৃদয়। বলভদ্র প্রদ্যুম্ন সাত্যকী আদি করি, মহাবীরগণ সব রক্ষা করে পুরী। এসব থাকিতে বসুদেবেরে মারিল, সবাই মরিল হেন সত্য জানা গেল। এতিন থাকিতে যদি দেবরাজ আসে, না হয় তাহার শক্তি দ্বারকা প্রবেশে। মায়াতে সকলই হেন জানিলাম মনে, করিলাম পুনঃযুদ্ধারম্ভ শাল্য সনে। আচম্বিতে দেখি শাল্য সৌভপুরী হইতে, কেশপাশ মুক্ত পিতা পড়িল ভূমেতে। চতুর্দিকে দৈত্যগণ করে প্রহার, দেখিয়া আমরা সব করি হাহাকার। দেখিয়া এসব ক্রিয়া ব্যাকুল হইয়া, জ্ঞানচক্ষে চাহিলাম বিস্ময় মানিয়া। শেষে জানা গেল সব অসুরের মায়া, না জানি কোথায় শাল্য আছে লুকাইয়া। তবে কতক্ষণে শব্দ শুনিয়া চম্বিতে, মার মার বলিয়া ডাকয়ে পূর্ব ভীতে। এড়িলাম শব্দ অনুসারে শব্দ ভেদি, যতেক মায়াবী দৈত্য ফেলিলাম ছেদি। খণ্ড খণ্ড হইয়া পড়িল সিন্ধু জলে, কুম্ভীর মকর দৈত্য ধরি সব গিলে। নিঃশব্দ হইল সব পড়িল দানব, আর কতক্ষণে শুনি 10 দিকে রব। করিলাম গান্ধর্ব যে অস্ত্র নিক্ষেপণ, মায়া দূর হইল শাল্য দিল দর্শন। সৈন্য হত দেখিয়া দৈত্যের অধিপতি, সে প্রাগ জ্যোতিষপুরে গেল শীঘ্র গতি। তথা হইতে বহু সৈন্য লইয়া আসিল, অন্ধকার করি দৈত্য পর্বত বর্ষিল। অনেক প্রকারে তাহা নারী নিবারিতে, দেখিয়া বিস্ময় হইল আমার মনেতে। ডুবিল আমার রথ পর্বত চাপনে, হাহাকার আকাশে করয়ে দেবগণে। আমারে না দেখিয়া ব্যাকুল দেবগণ, আর কত মিত্রগণ করয়ে রোদন। রাঘব প্রসাদে পুনঃ পাই পরিত্রাণ, সেই অস্ত্রে খণ্ড খণ্ড হইল পাষাণ।
পর্বত কাটিয়া আমি হলেম বাহির, জলদ পটল হইতে যেমন মিহির। পুনঃ শাল্য নানা অস্ত্র করে বরিশন, জোর হাতে দারুক করিল নিবেদন। মায়ার পুতুলি এই অসুর দুরন্ত, সুদর্শন এরিয়া অসুরে করো অন্ত। সৌভিপুরী শাল্যের থাকিবে যতক্ষণ, ততক্ষণে নহিবেক তাহার নিধন। সুদর্শন এরিয়া কাটহ সৌভপুর, তাহাতে নিধন হবে মায়াবী অসুর। সে কথা শুনিয়া ত্যাগ করিলাম চক্র, তাতে দৈত্য হয় ব্যস্ত সচকিত শত্রু। আকাশে উঠিল চক্র সূর্যেরও সমান, সৌভপুরী কাটিয়া করিল খান খান। পুনরূপী সুদর্শন বাহুরি আইল, শাল্যেরে কাটিতে পুনঃ অনুজ্ঞা হইল। বাহুরিয়া উঠিল চক্র গগন মণ্ডলে, প্রলয়ের কালে যেন শত সূর্য জলে। দেখি সুরাসুর সব হইল অজ্ঞান, শাল্য দৈত্য কাটিয়া করিল খান খান। এই হেতু আসিতে না পাইনু তখন, আপনার মৃত্যু পথ কইল দুর্যোধন। তুমি সত্যবাদী সত্য করিবে পালন, সেই বলে দুর্যোধন ত্যাজিবে জীবন। 13 বৎসরান্তে হইবে সংহার, ইন্দ্র আদি সখা হলে রক্ষা নাহি তার। শুনো ধর্ম মহিপাল আমার বচন, গ্রহ দোষ হইতে দুঃখ পায় সাধুজন। অবনীতে ছিল পূর্বে শ্রীবৎস নৃপতি, শনিকোপে দুঃখ তিনি পাইলেন অতি। চিন্তা দেবী তার ভার্যা লক্ষ্মী অংশে জন্ম, পৃথিবীতে খ্যাত আছে তাহাদের কর্ম। দ্রৌপদীর কিবা দুঃখ শুনো নরবর, ইহা হইতে চিন্তা দুঃখ পাইল বিস্তর। দৈবেতে এসব হয় শুনো মহিপাল, আপন অর্জিত কর্ম ভুঞ্জে চিরকাল। এত দুঃখ পাও রাজা দৈবের বিপাকে, ঈশ্বরের নিন্দ নাহি নিন্দ আপনাকে। মূল কর্ম ফলাফল ভোগায় তাহাতে, কর্ম অনুসারে জীব ব্যস্ত হয় মাতে। শুনিয়া কৃষ্ণের কথা অতি মনোহর, কহিলেন যুধিষ্ঠির জোর করি কর। কহ প্রভু শ্রীবৎস নৃপতি কোনজন, কোথায় নিবাস তার কাহার নন্দন। চিন্তা দেবী কার কন্যা কহ নারায়ণ, কি রূপে পাইল দুঃখ কহ বিবরণ। কহ কহ জগন্নাথ কি শুনি আনন্দ, মুখ পদ্ম হইতে ঝরে বাক্য মকরন্দ। বনপর্ব ব্যাস ঋষি করিলা প্রকাশ, ভাষায় রচিল তাহা কাশীরাম দাস।